আসসালামু আলাইকুম। আই হোপ সবাই খুব ভালো আছেন। ঘড়িতে যখন বাজে হলো 8টা 27, তখন আমরা হোটেলে বৃষ্টি বিলাস করতেছি। কিছুই করার নেই, বৃষ্টির কারণে পুরাই অবস্থা খারাপ হয়ে গেছে আজকে আমাদের। মানে এত পরিমাণ বৃষ্টি পড়ছে আজকে যে ঘর থেকেই বেরোতে পারতেছে না, খুব প্যারা খেতে হইতেছে আজকে। জানি না কখন বেরোতে পারবো। আমাদের প্ল্যান ছিল 8টা বাজে নীলাচল চলে যাব, নীলাচল ঘুরে ফিরে দেন চলে আসবো। দেখি কখন যেতে পারি, ততক্ষণ বৃষ্টি বিলাস করি, কি আর করবো। আসসালামু আলাইকুম গাইস, আই হোপ সবাই খুব ভালো আছেন। আজকে হলো আমাদের ব্লগের তৃতীয় পর্ব। আর আজকে আমরা আসছি হলো নীলাচলে। আর এখন আমরা আছি নীলাচলের ভিতর। আর নীলাচলের ভিতরে কি কি আছে, বাম পাশে এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, দুই পাশে দুই রাস্তা। এই পাশের ভিতরে আছে ভিআইপি কটেজ অ্যান্ড স্বপ্ন কটেজ, ট্রি হাউস, ঝুমঘর। আর এই পাশে শুধু আছে একটা হোটেল। তো এই হলো ব্যাপার স্যাপার। আর এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঘুরবো, কি কি আছে না আছে দেখবো। তো দেখা যাক কই কই যাওয়া যায়। তো এখন আমরা চলে আসলাম যে নীলাচলের ভিতরে। নীলাচলের ভিতরে একবারে বামে ঢুকলে একটা রাস্তা আছে যেখানে নাকি সুইং অ্যান্ড থ্রিল পাওয়া যায়। পরে আমরা চলে আসলাম ওইখানে, কিন্তু আজকে নাকি সুইং অ্যান্ড থ্রিল বন্ধ, ওইটা নাকি নষ্ট হয়ে গেছে না কি হয়েছে বললো এখানকার স্টাফরা। দেন আমরা এখন ঘোরাফেরা করতেছি। কিন্তু একটা মজার বিষয় হলো, আজকে আমরা এখানে আসলাম যে লেট করে, কিন্তু তাও মনটা ভালো। আর একটাই রিজন, কারণ হলো আজকে আমরা মেঘের অনেক সুন্দর একটা ভিউ পাইছি এখানে আসার পরে। নর্মালি এরকম মেঘের ভিউটা এত নিচ থেকে পাওয়া যায় না। দেখতে পারতেছেন কি সুন্দর মেঘের ভিউ। আর এই সেই সুইং অ্যান্ড থ্রিল, ওটা নিচে নামলে দেখা যায়, কিন্তু আজকে নাকি এটা বন্ধ, কিছু করার নেই। বাট আজকে একটা জিনিস ভালো লাগছে যে সুন্দর একটা মেঘের ভিউ পাইছি। ঘুরতে যখন বাজে 10টা 4, তখন আমরা চলে আসছি ট্রি হাউস রিসোর্ট। এটা নীলাচলের ভিতরে একটা স্পেস। এখন আমরা রওনা দিয়ে দিতেছি চিটাগাংয়ের উদ্দেশ্যে। আমাদের আজকের প্ল্যান হলো পতেঙ্গা হয়ে দেন আমরা সীতাকুণ্ড চলে যাব, যদি বৃষ্টি না হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে আমরা চিটাগাংয়ে কোনো এক জায়গায় পতেঙ্গার আশেপাশে কিংবা চারপাশে কোথাও একটা স্টে করে রাত্রে থেকে দেন সকালবেলা আবার চলে যাব আমরা সীতাকুণ্ডের দিকে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন আমরা একটু দেখাচ্ছি যে আমরা কোন হোটেলে ছিলাম গত 2 দিন ধরে। আমাদের হোটেলটার নাম ছিল হলো ফানুস রিসোর্ট। আর এখন আছি আমরা ফানুস রিসোর্টের ভিতরে। এখানে আছে হলো নন এসি রুম 6টা, উপরে 2টা, মাঝখানে 2টা, নিচে 2টা, মানে টোটাল 6টা নন এসি রুম এখানে। আর এসি রুম আছে ওই পাশে। আমরা নন এসি রুমটাই নিয়েছি, কারণ একটু ঘুরতে আসছি, একটু ঐতিহ্যবাহী কোথাও থাকে। এটা হলো কাঠের ঘর পুরাই। এখানে একটা খাট আছে, একটা বেলকনি, রিভার ভিউ বেলকনি, আর ওয়াশরুম। নর্মালি সচরাচর যা থাকে আর কি। ঘড়িতে যখন বাজে 11:30, তখন আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর এখন আমরা রাস্তার মাঝখানে প্রচুর বৃষ্টি পড়তেছে। আজকে কোনোভাবেই গোপ্রো বের করতেই পারলাম না যে এত পরিমাণ বৃষ্টি পড়লো আজকে। বৃষ্টির কারণে আজকে পুরাই দিনটাই ভাবছিলাম মাঠে হয়ে যাবে, তাও রেইনকোট পরে টোরে রাস্তাঘাটে বের হয়ে গেছে আপনাদের জন্য, কি আর করব। আর একটা দিন বেশি থাকলে ভালো হতো, কিন্তু চিন্তা করলাম যে আমরা আজকের দিনটা না থেকে আমরা সীতাকুণ্ড চলে যাই। সীতাকুণ্ডে যেয়ে ভালো হবে আরও কিছু। পরে চিন্তা করলাম যে পতেঙ্গা কোনোদিন যাওয়া হয় না, তো আজকে এবার পতেঙ্গা সি বিচটা ঘুরেই যাই। তো এখন আমরা আছি পতেঙ্গা রোডে। আমরা এখন যাচ্ছিল আনোয়ারার দিকে, আনোয়ারা হয়ে দেন কর্ণফুলী সেতু হয়ে দেন আমরা পতেঙ্গা উঠবো। তো গাইস, এখন আমরা আছি হলো চট্টগ্রামে। মানে এখন আমরা যাচ্ছি হলো নেভাল দেন পতেঙ্গা। কারণ আর ঝামেলা রয়েছে, পুরো রাস্তা বৃষ্টি ভাই। চিটাগাং হাইওয়েতে বামে একটা রাস্তা গেছে, মানে কক্সবাজার হাইওয়ে থেকে এক বামে একটা রাস্তা গেছে যেটা সোজা যাওয়া যায় আনোয়ারা। এখন আমরা আনোয়ারার দিকে যাচ্ছি। আর রাস্তা পুরো বৃষ্টি, কোনো ভিডিও কিছু নিতে পারতেছি না ভাই, কিছু করার নাই। দেখা যাক সামনে বৃষ্টি কমে কি না, দেখা যাক, আল্লাহ ভরসা, যাইতে থাকে। আর ঘড়িতে এখন বাজে হলো 1টা 5।
বুঝতেছে না কিছু, মানে ছবি উপর দিয়ে যেতেছে। আর অলরেডি চলে আসছি আমরা কর্ণফুলী টানেলের একবারে সামনের রাস্তা। এখান দিয়ে কর্ণফুলী টানেলের ওই পারে গাড়ি যাবে আসবে, মানে ওই পার দিয়ে গাড়ি যাবে এই পার দিয়ে আসবে, মানে এটা হলো কর্ণফুলী টানেলের মুখ। এখন আপাতত বন্ধ, আগামী মাসে কয় তারিখে জানি এটা চালু করবে আমার ঠিক মনে নেই, কিন্তু ভাই রাস্তাটি কিন্তু 100 করছে। ঘড়িতে যখন বাজে 2:23 তখন আমরা অলরেডি কর্ণফুলী টানেলের রোড দিয়ে কর্ণফুলী সেতুতে উঠতেছি। কিছু করার ছিল না, কারণ কর্ণফুলী টানেল এখন চালু হয় না, এখন আমাদের একটু ঘুরে যেতে হবে। এখান থেকে মিনিমাম 20 কিলোর মতো ঘুরে তারপর আমাদের যেতে হবে হলো পতেঙ্গা সি বিচে। তো এখন আমরা আছি হলো কর্ণফুলী টানেলের রোডটা, এটা এই রোড দিয়ে ডাইরেক্ট কর্ণফুলী সেতুতে ওঠা যায়। ঘড়িতে যখন বাজে 2:36 তখন আমরা কর্ণফুলী ব্রিজে উঠতেছি। এখান দিয়ে সোজা যে বামে গেলে হলো পতেঙ্গা সি বিচ। তো এবার আমরা পতেঙ্গা সি বিচটা অ্যাকচুয়ালি কী আছে এটা এবার দেখবো, এতবার দেখা হয়নি কোনো দিন। তো আর আমাদের রাস্তাঘাট আজকে মোটামুটি ভালোই ছিল, কিন্তু বৃষ্টির কারণে খুব টায়ার্ড লাগতেছে। আর কর্ণফুলী সেতুর উপর থেকে মানে শুধু জাহাজ আর জাহাজ ছাড়া আর হয় কিছুই দেখার নেই কর্ণফুলী সেতুর উপরে। আর রাস্তাঘাটের অবস্থা পুরাই 100 আকাশ পুরা মেঘলা, কখন বৃষ্টি হয় না হয় কিছুই বুঝতে পারতেছে না। ঘড়িতে যখন বাজে 3:56 তখন আমরা চলে আসছি পতেঙ্গা সি বিচে। আর আমরা এখন আছি পতেঙ্গা সি বিচের সামনে। এখন পতেঙ্গা সি বিচে একটু 5-10 মিনিট আড্ডা মেরে দেন আজকে আর চিটাগাং যাওয়া হবে না। তো ঘড়িতে যখন বাজে 5টা তখন আমরা চলে আসছিল পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর এখানে এসে আমরা হোটেল বিচ পয়েন্ট নামে একটা হোটেলে উঠছি। এখানে ভাই আর কোনো হোটেলই নেই এটা ভালো মানের, মানে যতটুকু ভালো মানের হইতে পারে এই এলাকার ভিতরে। পতেঙ্গা বিচের পাশে এই হোটেলটাই জোস, এই হলো ব্যাপার স্যাপার। আর এখন আছি আমরা পতেঙ্গা বিচে। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। পতেঙ্গা বিচে আসলাম শুক্রবার, যেহেতু আজকে প্রচুর মানুষ এখানে, আমি বুঝে হারি না যে শুক্রবার এত মানুষ হবে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা দিন কাটালাম। বৃষ্টির কারণে একটু প্যারা লাগছে সারাটা দিনে, কিন্তু আজকে নীলাচলে ঘুরছি, নীলাচলে ভালো লাগছে। রাস্তা আসার পথে বৃষ্টি বিলাস করলাম, তাও ভালো লাগছে। পতেঙ্গা সি বিচে আসার পরে একটু খারাপ লাগছে, কারণ অনেক মানুষ ছিল, অনেক গ্যাদারিং টাইপের ছিল, একটু নিরিবিলি হলে ভালো হতো। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ কিন্তু অনেক জোশ হইতেছে। তো ততক্ষণ সাথে থাকেন। আল্লাহ হাফেজ।